আপনাদেরকে ডেল অল ইন ওয়ান কম্পিউটারে হার্ড ডিস্ক রিপ্লেস করা দেখাবো। সেটা কি করে করতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি। আপনারা দেখুন, খুব সোজা আছে। পুরো এটাই হলো কম্পিউটার, এর মধ্যে সব কিছু থাকে। এর মধ্যে হার্ড ডিস্ক, র্যাম, সিডি-রম ড্রাইভার, ইউএসবি রিডার, আপনার ল্যান্ড পোর্ট, এভরিথিং এর মধ্যে আছে। ইনবিল্ট ক্যামেরা ট্যামেরা সব আছে এর মধ্যে। জাস্ট এর মধ্যে আমি শুধুমাত্র এই হার্ড ডিস্কটা আমি চেঞ্জ করবো। আমি হার্ড ডিস্কটা প্রবলেম হচ্ছে, হার্ড ডিস্কটা চেঞ্জ করবো। তো কি করে চেঞ্জ করবো দেখে নিন কি করতে হয়। একটা পেপার দিয়ে দিন ফার্স্টে। পেপার দেওয়ার পরে মনিটরটাকে উল্টে দিন, স্ক্রিনটা নিচে রাখুন, কারণ পেপারটা তো নেই, কারণ যাতে মনিটরে স্ক্রিনে কোনো স্ক্র্যাচ না লাগে। এইভাবে উল্টে দিন মনিটরটাকে, ঠিক আছে। দিয়ে নিয়ে ওখান থেকে নিয়ে এটাকে জাস্ট হালকা করে লক করুন, এটা খুলে যাবে। সামনাতে খুলে নিলেন। এবারে এটাকে হালকা করে টেনে নিন। এবার হচ্ছে দেখেন এই পুরো কভার বেরিয়ে যাবে। কভারটা সেট করে দিন, ডাউন, হালকা ডাউন করে দিন। সুবিধা হয় ক্যামেরা কভার সামনে দিকে নিয়ে আসতে, ঠিক আছে। এই দেখুন ভেতরটা কত ওয়েল ডেকোরেট আছে। আর এই যে কভারটা আছে, কভারের নিচের মধ্যে রয়েছে আপনার র্যাম আর মিনি এসএসডি। যদি আপনাকে মিনি এসএসডি বা র্যাম চেঞ্জ করতে হয় তাহলে এই কভারটা ওপেন করতে হবে। এখানে আমাকে এই যে হার্ড ডিস্কটা আছে এটাকে আমি চেঞ্জ করব। কী করে করব সেটা দেখুন। আমার নতুন হার্ড ডিস্ক আছে, এটা মুখটাও নিয়ে বের করে। নতুন হার্ড ডিস্ক আছে, এই একটা হার্ড ডিস্ক আছে। এই হার্ড ডিস্কটা আমি এর সঙ্গে রিপ্লেস করব। সিম্পল আছে। আপনি কভারটাও খুলে নিন, তাহলে আপনাকে র্যাম এবং মিনি এসএসডিটাও দেখাতে পারবো। চারটে স্ক্রু আছে, চারদিকে স্ক্রুগুলো খুলে দিই। খুলে এই কভারটা খুলবো, খোলার পরে ওখান থেকে ব্র্যাকেটটা খুলবো। আর এটা দুটো স্পিকার, স্পিকার 1, স্পিকার 2। ডেল ইন্সপিরন 5400 Aio সিরিজের যে ডেস্কটপটা আছে, অল ইন ওয়ান ডেস্কটপটা আছে, এর মধ্যে আপনাকে দুটো হার্ড ডিস্ক প্রোভাইড করছে। একটা হলো 256 মিনি এসএসডি, আর একটা হলো 1TB HDD। সেটা কোথায় থাকে দেখুন, যেটা আমি হার্ড ডিস্কটা রিপ্লেস করার সময় দেখাচ্ছি আমি। এবারে এটা হলো 1TB HDD হার্ড ডিস্ক আছে, আর এর সঙ্গে একটা মিনি হার্ড ডিস্ক দেওয়া হয়। এই হার্ড ডিস্ক বলবো না, HDD বলবো না, ওটাকে বলবো এসএসডি, সলিড মানে সলিড স্টেট হার্ড ড্রাইভ যেটা বলা হয়, এসএসডি আছে। এসএসডিটা মিনি এসএসডি। নর্মাল এসএসডি দেখুন এটা ছোট এসএসডি মানে বড় এসএসডি হয়, ঠিক আছে। তো এই সাইডের না, এটা হলো আপনার 2.5 ইঞ্চিসের এসএসডি আছে। কিন্তু এটা এখানে দেখুন, এখানে ক্যামেরাটাকে বলবো সামনে দিকে নিয়ে আসতে। কিন্তু এখানে দেখুন এই ছোট্ট মানে এটা হলো ছোট এসএসডি, এটা মিনি এসএসডি বলা। আর এটা হলো নর্মালি মার্কেটে পাওয়া যায় 2.5 ইঞ্চিস এসএসডি। তো এই এসএসডির মধ্যে যে মিনি এসএসডিটা আছে, এসএসডিটার মধ্যে এই সিরিজের যে সিরিজটা রয়েছে আপনার ডেল ইন্সপিরন 5400 অল ইন ওয়ানে, এই সিরিজের মধ্যে দুটো হার্ড ডিস্ক লাগানো হচ্ছে। একটা হলো মিনি এসএসডি, আরটা হলো এইচডিডি। তো 1TB এইচডিডি, যার মধ্যে আপনি ডাটা ব্যাকআপ নিতে পারেন। আর মিনি এসএসডি আছে, এসএসডির মধ্যে আপনার শুধু সফটওয়্যারটা লোড করা থাকে, উইন্ডোজ 11 দেওয়া থাকে, আর আপনার অফিস 2021 প্রি ইনস্টল করা থাকে। যেটা এইটুকুনি এটার মধ্যে আছে। এই চিপটা ছোট মনে হচ্ছে ছোট চিপ, ছোট চিপ না, এটা একটা মিনি এসএসডি হার্ড ডিস্ক আছে। এর মধ্যে আপনার টোটাল ওএসটা লোড করা আছে, প্লাস অফিসটাও দেওয়া আছে, প্রি ইনস্টল আছে। তো আপনি আসলে বুঝতে পেরেছেন
যদি কখনো এই এসএসডিটাকে চেঞ্জ করতে হয়, miniSSD চেঞ্জ করতে হয়, মানে যার মধ্যে অপারেটিং সিস্টেম লোড করা আছে সেটা চেঞ্জ করতে হয়, তাহলে আপনাকে এই কভারটা অবশ্যই খুলতে হবে এবং র্যামটা চেঞ্জ করতে গেলে এই কভার র্যামটা চেঞ্জ করতে গেলে বা এসএসডি চেঞ্জ করতে গেলে এই কভারটা ওপেন করতে হবে। আর যদি মনে করেন না ব্যাকআপ হার্ড ডিস্ক চেঞ্জ করবেন 1 TB, তাহলে সিম্পলি এটাকে টেনে বার করলেই হয়ে যাবে, তখন এটা খোলার কোনো দরকার নেই। তো আমি এটা খুলে আপনাদের দেখানোর জন্য দেখালাম যে এই দুটোকে কিভাবে আপনাদের করতে হয়। ওকে, এটা হার্ড ডিস্ক। এটা হার্ড ডিস্ক খুলতে গেলে এখানে হার্ড ডিস্ক খুলবেন, প্রপার্টি দিয়ে এই হার্ড ডিস্ক পুরো খুলতে হবে। এটা খুলে নেবে হার্ড ডিস্ক হবে, কভারটা নিয়ে খুলতে এই টান দিলে এই খুলে চলে এলো। ওকে, তারপরে এই হার্ড ডিস্কের যন্ত্র আছে এসএসডিটা, এটাকে খুলে এটাকে জাস্ট সেট করুন, এর সঙ্গে সেট করে আবার এখানে লাগাতে হবে। আমি সেট করে নিচ্ছি, সেট করে এখানে লাগাচ্ছি। তো লাগানো হয়ে গেছে হার্ড ডিস্ক। এবার এখানে আবার ফিক্স করে দেবো। সিম্পল আছে, জাস্ট ভেঙে নিন, হালকা করে প্রেস করুন, এই দেখুন লেগে গেল। ঠিক আছে, প্রেস করতে আমাদের এটা টাইট করে দিই। লক লক হয়ে গেল। ঠিক আছে, আর যদি র্যাম চেঞ্জ করা হয়, র্যামটা এটা খুলে নতুন র্যাম আপনি এখান দিয়ে চেঞ্জ করতে পারেন। তাহলে এটা র্যাম চেঞ্জ হয়ে যাবে, হার্ড ডিস্ক আপনার সিম্পল এখান দিয়ে চেঞ্জ হবে। সিম্পল হয়ে আছে, আপনি নিজেই ঘরে চেঞ্জ করে দিতে পারেন, কোনো ইঞ্জিনিয়ার ডাটার কোনো দরকার নেই। তবে এটা লাগিয়ে দিচ্ছি। এবারে সিস্টেমটাকে একটু সামনের দিকে এগিয়ে নিই, আর এই যে ওপরে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা ওপর দিকে তুলে নেবো হালকা করে। নিয়ে নিন, কভারটা নিয়ে যেমন দুদিকে দুটো কাটা আছে, কাটা ঠিক স্ট্যান্ডের ভেতরে যেমন কাটা আছে আমার ঢুকিয়ে দিন হালকা করে, পেস্ট করে। এবার ওপর দিক দিয়ে হালকা করে চাপ দিন, দেখুন আওয়াজ করতে, এই দেখুন আওয়াজটা হচ্ছে, পুরো লক হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে কী করে আপনি রিপ্লেস করবেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা লাইক আমাকে উৎসাহিত করে নতুন ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ।